ওয়াও, আমরা রূপসী ঝর্ণার সবচেয়ে মেইন পয়েন্ট যেটা, আমরা সেই বড় ঝর্ণাটি দেখার জন্যে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি। সেখানে হচ্ছে দুই পাশে আরও পাহাড়, মাঝখানে আপনার ঝিরিঝিরি পানি, আপনার লেকের মতো করে ওই ঝর্ণার পানিগুলো দিক দিয়ে প্রবাহিত হয়, আপনার ফার্স্ট ঝর্ণা দিয়ে প্রবাহিত হয়। দেখছেন আমাদের সাথে আরও অনেক লোক রয়েছে, তারাও যাচ্ছে। অবশ্য আমরা অলমোস্ট দেরি করে ফেলেছি। আপনাদেরকে আসলে অফকোর্স দুপুরের আগে, অর্থাৎ 1টার আগে আপনাদেরকে ইন করতে হবে, না হলে আপনারা মেন পয়েন্টে হয়তো বা যেতে একটু সমস্যা হয়ে যেতে পারে। এইভাবে আপনার আমাদের দীর্ঘ 1 ঘন্টা জার্নির পর আমরা হয়তোবা দেখা মিলতে পারে রূপসী ঝর্ণার মেন পয়েন্ট। যতদূর আমরা জেনেছি এরকম প্রায় 1 ঘন্টা আমাদেরকে হাঁটতে হবে। তো আমরা যেহেতু ঝর্ণা দেখার জন্য আসছি, সেক্ষেত্রে আমরা একটু চ্যালেঞ্জিং গ্রহণ অবশ্যই করব। কখনো কখনো এরকম মনে হবে যে দুপাশের পাহাড়ের ঘনত্বে এবং গাছের ঘনত্বের কারণে মনে হবে সন্ধ্যা হয়ে গেছে, অর্থাৎ অন্ধকার অন্ধকার মনে হবে। আবার কিছু দূর যাওয়ার পরে আপনাকে আবার এরকম সূর্যের আলোক রোশনি এসে আপনাকে জানিয়ে দিবে যে না, এখনও সন্ধ্যা হয়নি, অনেক সময় বাকি আছে। দেখা যাক, আমাদের মূল লক্ষ্য হচ্ছে রূপসী ঝর্ণার মেইন পয়েন্টে আমরা যাব। যত সময় লাগুক আমরা যেতে ইচ্ছুক, এবং যত কষ্টই হোক আমরা যেতে ইচ্ছুক। সেক্ষেত্রে একটু কষ্ট তো মেনে নিতেই হবে। আর আপনাকে একটা কথা বলে রাখি, যত কষ্টই করেন না কেন আপনি, কারণ ভ্রমণ কিন্তু সত্যিকার অর্থে অনেক কষ্টের, জার্নিটা অনেক কষ্টের। সেক্ষেত্রে আপনি যখন জার্নি করে আপনার লক্ষ্য বুঝতে পারবেন, এবং আপনার যেই চ্যালেঞ্জিংটা আপনি গ্রহণ করেছেন যে আমাকে এটা এই পর্যন্ত যেতে হবে, আমাকে দেখতে হবে, তখন কিন্তু আপনি আপনার যেই কষ্টটা, আপনি দীর্ঘ সময় যে কষ্ট করে জার্নি করেছেন এবং দীর্ঘ সময় জার্নি করার পর, কষ্টের পর আপনি আপনার গন্তব্যে এসে পৌঁছতে পেরেছেন, তখন কিন্তু আপনার যেই ভিউটা, যে দৃশ্যটা, অর্থাৎ আপনি যে দৃশ্যটা দেখার জন্য এতক্ষণ ওয়েট করছিলেন, অথবা আপনি এক্সপেক্টেড ছিলেন যে এই জিনিসটা আপনি দেখবেন বলে এত দূর আসা, তখন কিন্তু আপনার কষ্টটা দূর হয়ে যাবে।
আপনি ভুলেই যাবেন যে আপনি এত দূর কষ্ট করে দিনের পর রাত খেয়ে না খেয়ে আপনি জার্নি করে এসেছেন, আপনি ভুলেই যাবেন। তো আমরাও অপেক্ষায় রয়েছি রূপসী ঝর্ণার মেইন পয়েন্ট দেখার জন্য। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রূপসী ঝর্ণার মেইন পয়েন্টটা দেখাবো। সামনে দেখতে পাচ্ছেন যে অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, একটা এখানে সূর্যের কোনো আলো পড়েনি, সেজন্য এখানে একটু অন্ধকার মনে হচ্ছে। বাট এখন সময় 3টা বাজে, দুপুর 3টা, অর্থাৎ এখনও সন্ধ্যা হয়নি। সো ভয় পাওয়ার কিছু নেই, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমরা রূপসী ঝর্ণার মেইন পয়েন্টে আসলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব, আপনাদেরকেও দেখার সুযোগ করে দেব। আর আপনারাও ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন। দীর্ঘ পথ, আমি সবটুকু পথ ভিডিও করলাম না, কারণ সবটুকু পথ এরকমই দেখতে। তো আমরা এখানে ভিডিওটি পোস্ট করলাম।